আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো লাউয়ের খোসা দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে কে কে রেসিপিটা খেয়েছেন জানি না, আজকে আমি করব। যদি ভালো লাগে তাহলে আপনারাও ট্রাই করবেন। লাউয়ের খোসা দিয়ে সাথে আমি আলু কুচিও দিয়েছি। লাউয়ের খোসা এবং আলু কুচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই ভাজিটা খুবই মজা। তো চলেন আমরা মূল রান্না যাই। এখানে আমি লাউয়ের খোসা নিলাম এবং লবণ দিলাম, পেঁয়াজ রসুন দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পর আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে নিয়ে নিলাম, ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন, ব্লেন্ড করে নিয়ে আসছি। তো ব্লেন্ড করার পরে আমি রান্নায় চলে যাব। আমি এখানে প্যান গরম করে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি যে পেস্টটা দিয়েছি, এই পেস্টটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনের পেস্ট। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি এবং একটু জিরার ফাঁকি দিলাম, দিয়ে আলুগুলা দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে রান্না করব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পর যখন আমার আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম লাউয়ের খোসাগুলো, ওগুলো দিয়ে দেব। এগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ রান্না করব, একদম ভাজা ভাজা করব। যতক্ষণ ভাজা ভাজা না হবে আমি এটাকে নেড়ে চেড়ে দেব, যেন তলিতে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে দেখেন, আমার লাউয়ের খোসা ভুনাটা একদম হয়ে গেছে। যখন লাউয়ের খোসা ভুনাটা হয়ে যাবে তখন দেখবেন যে প্যানের গায়ে একদমই লাগবে না। আপনি নাড়াচাড়া করে উল্টে পাল্টে খোসাটা নামিয়ে নেবেন। দেখেন আমার লাউয়ের খোসাটা কত সুন্দর হয়েছে। আমি মাঝখানে আবার লাল শাকটা করে নিয়েছিলাম লাউয়ের খোসার পরে, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে লাউয়ের খোসা কারা কারা খেয়েছেন জানি না, তবে আমি অনেকবারই রান্না করেছি। আমার ঘরের সবাই খুব পছন্দ করে এভাবে লাউয়ের খোসা ভুনা করলে। আপনারাও চেষ্টা করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।